হ্যালো এভরিওয়ান। অনেকদিন পর আমরা আজকে একটা কিবোর্ড নিয়ে আসছি আনবক্সিং। এমচুজের G75 মেকানিক্যাল কিবোর্ড। এটার মার্কেট প্রাইস ছিল হচ্ছে অ্যারাউন্ড 6,000 টাকার মতো, বাট টেক ডাইভার্সিটি হচ্ছে তারা তারা এটা অফিসিয়াল ইম্পোর্টার টেক ডাইভার্সিটি। সো তারা এটা এখন হচ্ছে 4,500 টাকা একটা অফার নিয়ে আসছে স্পেসিফিক এই মডেলটার জন্য। সো এটা আনবক্সিংটা একটু করব। সবার আগে দেখি এখানে কি কি আছে। এদিকে দেখা যাচ্ছে একটা দুটো এক্সট্রা সুইচ আছে, আর হচ্ছে একটা কিক্যাপ কুলার আছে, কিক্যাপ সুইচ কম্বো। এটা হচ্ছে ক্যাবেজ টোফু V2 সুইচ। এটার এই সুইচ ভ্যারিয়েন্টের জন্য হচ্ছে তারা 4,500 টাকায় দিচ্ছে এটা। আহ, এটা হচ্ছে একটা চার্জিং কেবল বা কানেক্টিং কেবল আপনি যদি ইউজ করেন। নেক্সট এখানে দেখা যাচ্ছে একটা ডাস্ট কভার আছে, ম্যানুয়াল ম্যানুয়াল একটা ফোম আছে, প্রোটেক্টিভ ফোম। দেন ফাইনালি আমাদের কিবোর্ডটা অনেক অনেক ভারী, প্লাস্টিক বোর্ড হিসেবে অনেক ভারী। সো দেখি, এটা প্লাস্টিক বিল্ডেরই, বাট এই যে মেবি তারা এখানে এক্সট্রা একটা ওয়েট দিয়ে রাখছে, এটা মেবি এই ওয়েটটার জন্য এত ভারী লাগতেছে। ওভারঅল জিনিসটা তো হচ্ছে 8,000 mAh ব্যাটারি আছে। আহ, এটা এই কালারওয়ে, ব্লু হোয়াইট। এদিকে হচ্ছে আমাদের পাওয়ার বাটনটা আছে, ট্রাই মোড। সো USB Type-C দিয়ে কানেক্ট পাওয়া যাবে, ব্লুটুথ আছে, আর হচ্ছে 2.4 GHz আছে। 2.4 GHz-এর ইউএসবিটাই যে এখানে আছে। বেশ ভালো একটা স্টোরেজ আর কি, এটা হারাই যাওয়ার কোনো সুযোগ নেই। সো বেশ ভালো। বিল্ডটা খুবই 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 শক্তপোক্ত, মানে প্লাস্টিক বিল্ড হওয়ার পরও প্লাস্টিক বিল্ড আমি আসলে এক্সপেক্ট করিনি যে এতটা ভারী হবে। বর্তমানে বাজারে এই প্রাইস রেঞ্জে লিংবাও MK75 পাওয়া যাচ্ছে। আমার মতে সেটা থেকে এটা বিল্ড অ্যান্ড আদার সব কিছু অনেক বেটার হওয়ার কথা। আমি ওটা ইউজ করিনি, বাট পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতেছি আর কি, এটা ভুলও হতে পারে, আসলে ঠিক নেই। এনিওয়ে, সো এটার ফুল রিভিউ নিয়ে আসবো, এটার ফুল টেয়ার ডাউন অ্যান্ড আদার সব কিছুই করবো। ইনিশিয়ালি যদি বলি, ইনিশিয়ালি এটার সাউন্ড বেশ ভালো আছে, খুবই ভালো আছে এটা। আমরা সাউন্ড টেস্ট অ্যান্ড দাদা সব কিছু আমরা করবো। আপাতত আমরা এটা জাস্ট আনবক্সিং ভিডিও ছিল। ওকে, সো এই আর কি আমরা এটা ফুল রিভিউ নিয়ে আমরা হোপফুলি চলে আসবো। এমচুজ G75। ওকে, থ্যাংক ইউ সবাইকে, টাটা।